আজকে আমরা 4 বন্ধু মিলে নৌকায় ঘুরতে যাব এবং অনেক সাপটা তুলব। তাই আমরা সকাল সকাল বের হয়ে পড়লাম নৌকা খুঁজতে। অনেক খোঁজাখুঁজির পর আমরা নৌকাটি পেয়ে গেলাম। নৌকাটি ঘাটে বাঁধা আছে, তাই আমরা সেখানে যাচ্ছি। এটি আমাদের নৌকা। এই নৌকাতে চড়ে আমরা অনেক সাপটা তুলব এবং অনেক মজা করব। আমরা একে একে করে নৌকায় উঠছি। লাবিব তাড়াহুড়ো করে নৌকায় উঠতে গিয়ে হুমড়ি খেয়ে পড়ে গেল। আমরা সবাই মজা পেলাম। এই তো কেবল মজার শুরু, আরো কতই না মজা করব। নৌকাতে অনেক পানি জমেছিল, তাই প্রথমে আমরা নৌকার পানিটি খিঁচে নিচ্ছি। লাইসকে পাঠিয়েছিলাম নৌকার বইটা আনতে, যাকে গ্রামের ভাষায় বলে থাকে চই। লাইস নৌকা দড়িটি ঘুরে ফেলছে, এখন আমরা রওনা দেব। অবশেষে আমাদের পথ চলা শুরু হলো। চলার পথে চোখে পড়লো বাচ্চারা বসে দিয়ে পুকুরে মাছ ধরছে। জলাশয়ে ঢুকতে আমরা দেখতে পেলাম অনেক শাপলা। শাপলা দেখা মাত্রই আমরা তুলতে শুরু করলাম। এবার আমাদের মিশন শাপলা দিয়ে পুরো নৌকাটাকে পরিপূর্ণ করা। জলাশয়ের চারদিকে যেদিকেই চোখ যায় শুধু সাদা ও লাল শাপলার সমাহার। এত শাপলা একসাথে দেখে মনে হচ্ছে প্রকৃতি আজ উৎসব করছে। তাই আর বসে না থেকে শুরু করলাম শাপলা তোলা। শাপলা তুলতে গিয়ে ভিজলো হাত, ভিজলো মনও, ফুলের সাথে মনে পড়লো স্বপ্নের রঙও।
অনেক শাপলা তুলেছি। আমাদের তোলা শাপলাগুলো দিয়ে নৌকাটাকে একটু সাজানোর চেষ্টা করলাম। নৌকার পালক যেন লাল সাদা স্বপ্ন। শাপলার মেলায় ভরে উঠল চারপাশ। জলে ভেসে চলে ফুলে সাজানো নৌকা, মনে হয় যেন ভাসমান রাজপ্রাসাদ। নীল আকাশ, থই থই পানি আর শাপলার লাল সাদা ফুল, এই দৃশ্য দেখে মনটা গান গেয়ে উঠল নিজের সুরে। মন মাঝি খবরদার, আমার তোরি যেন বেজে না, আমার নৌকা যেন ডুবে না। খবরদার, আমার তোরি যেন ভেবে না, আমার নৌকা যেন ডুবে না। মোর মাঝি খবরদার। অনেক তো হলো, জলাশয়ের বুকে লাল সাদা শাপলায় সাজানো নৌকা নিয়ে ঘোরা। এবার সময় হচ্ছে বাড়ি ফেরার, তাই সব শাপলাগুলোকে গুছিয়ে নিচ্ছি। ঘোরাঘুরি শেষে এবার নৌকাকে কুলে বেরালাম এবং সবাই শাপলাগুলো ভাগাভাগি করে কুলে নেমে পড়ছি। যাওয়ার সময় একটি কথাই বলতে ইচ্ছে হয়। হে শান্ত জলাশয়, তোমার বুকে ভেসেছিলাম কিছুক্ষণ। শাপলার সাদা হাসি, প্রকৃতির সবুজ আঁচল মনকে করেছে পূর্ণ শান্তির দান। এবার বিদায় নিচ্ছি, কিন্তু হৃদয়ে রয়ে যাবে তোমার রূপ, তোমার গান।